हेलो स्टूडेंट्स, वेलकम बैक टू माय चैनल। आज हमें सल्व करब प्रश्न विचित्रार इंग्लिश पोर्शन। इंग्लिशर एक नम्बर स्कूलटा हमें अलरेडी सल्व कर, आज के सल्व करब इंग्लिशर दुई नम्बर स्कूलटा अर्थात बार्ड वन CMS हाई स्कूल। आगे भिडियोटी जदि क्यों ना देखे थको तर डेस्क्रिप्शन बक्सर लिंक दिए देव, तुम्हारा से खान इच्छा कर देखे नियो कि प्ले लिस्ट के देखे नियो। एचड़ाओ पुरो प्रश्न विचित्र अर्थात अन्य प्रश्नगुलो जदि तुम्हारा देखते चाओ, भिडियोसगुलो जदि चाओ, ताहले सेगुलो तुम्हारा चैनल प्ले लिस्टे पे जाबे। परिवेश थेके चैप्टर वाइज समस्त रकम क्वेश्चन आंसर आमी तुम्हारे दिए दीची, छोटो बड़ो समस्त रकम क्वेश्चन आंसर सेगुलो जदि पेते चाओ तबे चैनल प्ले लिस्टे पे जाबे। विंगस सल्यूशन पे जाबे प्ले लिस्टे, ताई बोलबो चैनल खुले प्ले लिस्टे गिए इच्छा मतो फोल्डर थेके देखे नियो तुम्हार जेटा प्रयोजन। इंग्लिशे पोर्शनटा इंग्लिशे जे स्कूले जे क्वेश्चन आंसरगुलो आछे जे पैसेजटा आछे आमी तोमादेर बुझिए देव, मन दिए शुनबे। तो भिडियो स्किप ना करे प्रथम थेके शेष पर्यन्त देखो। जदि भालो लेगे थाके शेषे लाइक कमेंट शेयर करो, अवश्य चैनलटाके सबसक्राइब करे रेखे पाशे थाका बेल आइकनटाके प्रेस करे रेखो जाते परेर भिडियोटी कोनोभावे मिस ना जाए। देखो एखाने बला हयेछे रीड द फलोइंग पैसेज, नीचेर पैसेजटी पढ़ो। ओई पैसेजटी किन्तु तोमादेर टेक्सट थेके नेওয়া হয়েছে, पढ़ले बुझते पारबे। गांधीजी विजिटेड डिफरेंट प्लेसेस टू कलेक्ट फंड्स फर इंडियाज फ्रीडम स्ट्रागल। इंडियाज फ्रीडम स्ट्रागल माने भारतेर स्वाधीनता संग्राम। भारतेर स्वाधीनता संग्रामेर जन्य गांधीजी विभिन्न जायगाय गिये फंड कलेक्ट करतेन अर्थात अर्थ संग्रह करतेन। Once he visited Orisha, एक समय तिनी ओड़िशाय गिएछिलेन, ओड़िशाय गिएछिलेन। There he met an old woman, सेखाने तिनी एकजन वृद्ध महिलार साक्षात पेलेन। She could not stand straight, तिनी अर्थात शी बोलते एखाने ओई वृद्ध महिलाटिके मेंशन करा हयेछे, वृद्ध महिलाटिके बला हयेछे। वृद्ध महिलाटी सोजा भावे दाड़ाते पारछिलेन ना। स्टैंड माने दाड़ाने, स्ट्रेट माने सोजा। हार हेयर वाज ग्रे, तार चुलगुली छिलो धूसर अर्थात पाका। हार बोलते ओई वृद्ध महिलाटी कथा एखाने बला हयेछे। हार साड़ी वाज टर्न, टर्न माने छेड़ा। तार साड़ीटीओ छिलो छेड़ा। सी वेंट नियर गांधीजी एंड टच्ड हिज फिट, तिनी गांधीजीर काछे गेलेन माने वृद्ध महिलाटी गांधीजीर काछे गेलेन एवं तार पा छुलेन। फिट माने पा, पायर पाता छुलेन। देन सी गेव हिम आ कॉइन, तारपर तिनी ताके एकटा मुद्रा दिलेन अर्थात तिनी बोलते सी बोलते एखाने वृद्ध महिलाटी कथा बला हयेछे, हिम बोलते गांधीजीके बोझानो हयेछे। तो तारपर वृद्ध महिलाटी गांधीजीके एकटा कॉइन दिलेन। जामनालाल बजाज ड्यूटी वाज टू कीप द फंड्स। जामनालाल बजाज जिनि छिलेन, जामनालाल बजाज बोले एकजन व्यक्ति छिलेन, तार काज छिलो एई जे स्वाधीनता संग्रामेर जन्य विभिन्न जायगा थेके जे फंडटा कलेक्ट करा हय सेई फंडटाके देखाशोना करे रखा अर्थात फंडेर फंड थेके जे समस्त टाका पैसा पावा जाय सेई टाका पैसाके हिसाब निकाश करे ठीकठाकभावे रखा। हि आस्क्ड गांधीजी फॉर द कॉइन बट गांधीजी रिफ्यूज्ड। आस्क्ड माने जिज्ञासा करेछिलेन आर रिफ्यूज्ड माने प्रत्याख्यान करेछिलेन। तो तिनी अर्थात जामनालाल बजाज गांधीजीके ए कॉइनटार ब्यापारे जिज्ञासा करेछिलेन, बट गांधीजी रिफ्यूज्ड माने किन्तु गांधीजी तार ए प्रश्नटाके प्रत्याख्यान करेछिलेन बा पत्ता देननि, शुनेननि बा कोनो उत्तर देननि। जामनालाल वाज सरप्राइज्ड, जामनालाल अबाक हुए गिएछिलेन। सरप्राइज्ड माने अबाक हुए गिएछिलेन। आई गिव थाउजेंड्स अफ रुपीज, जामनालाल सेड, जामनालाल बोलेछिलेन जे आमी हजारो टाका राखी। जामनालाल एइजन्य अबाक हुएछिलेन जे तिनि तो हजारो टाका राखेन, प्रचुर टाका राखेन, पुरो फंड पुरो कलेक्शन तिनि देखेन, अथच ताके गांधीजीके जखन एकटा कॉइनेर ब्यापारे जिज्ञासा करा हय गांधीजी ताके कोनो उत्तर देन ना। एई ब्यापारटाते जामनालाल अबाक हये गियेछिलेन। दिस कॉइन इज ओर्थ माच मोर दैन दोज थाउजेंड्स, गांधीजी टोल्ड, गांधीजी बोललेन, बोलेछिलेन एई कॉइनटा हलो सेई हजारो टाकार थेकेओ बेशी। थाउजेंड्स माने हजारो। इफ अ मैन हैज लैक्स ही कैन गिव अ थाउजेंड
অর টু, যদি একটা মানুষের কাছে লক্ষ টাকা থাকে তাহলে সে সেখান থেকে হয়তো 1,000 বা 2,000 টাকা দেয়। বাট দিস কয়েন ওয়াজ পারহ্যাপস অল সি হ্যাড, পারহ্যাপস মানে হয়তো, সি হ্যাড মানে তার ছিল, অর্থাৎ বৃদ্ধ মহিলাটি ছিল, কিন্তু এই কয়েনটি হয়তো তার সর্বস্ব, অর্থাৎ তার কাছে হয়তো এই কয়েনটি ছিল, এই কয়েনের বাইরে আর কোনো কিছুই তার কাছে ছিল না। হোয়াট আ গ্রেট স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস মানে ত্যাগ, কি বড় একটা ত্যাগ, গ্রেট মানে বড়, মহান, কি মহান একটা ত্যাগ, মানে কারোর কাছে যখন প্রচুর জিনিস থাকে সে সেখান থেকে কিছু জিনিস হয়তো অল্প জিনিস সেখান থেকে দিয়ে দিতে পারে, কিন্তু যার কাছে অল্পই কিছু আছে সেই তার সর্বস্ব দিয়ে দেওয়া সত্যি একটা বড় ত্যাগ। গান্ধীজির কাছে তাই এই কয়েনটা ছিল বিশাল কিছু। সো আই ভ্যালু দিস কয়েন মোর দেন আ ক্রোর অফ রুপিস, গান্ধীজি এক্সপ্লেন্ড, এক্সপ্লেন্ড মানে ব্যাখ্যা করলেন, আর ভ্যালু মানে মূল্য দেওয়া। তাই আমি এই কয়েনটির, তাই আমার কাছে এই কয়েনটির মূল্য কোটি টাকারও বেশি, গান্ধীজি ব্যাখ্যা করে বললেন। হি কেপ্ট দ্য কয়েন উইথ হিম ফর এভার, ফর এভার মানে সব সময়ের জন্য, এই কয়েনটা তার তিনি সবসময়ের জন্য তার সঙ্গে রাখতেন। নেক্সট বলা হয়েছে রাইট টি ফর ট্রু অ্যান্ড এ ফর ফলস সেন্টেন্সেস ইন দ্য গিভেন বক্সেস, প্রোভাইড সাপোর্টিং সেন্টেন্স, প্রোভাইড সাপোর্টিং সেন্টেন্সেস ফ্রেজ অর ওয়ার্ডস। তো এখানে দেখো বলা আছে একটা করে সেন্টেন্স দেওয়া আছে, সেটা ট্রু না ফলস সেটা বক্সে লিখতে বলা হয়েছে, তারপর তুমি কোন সেন্টেন্স দেখে সেটাকে ট্রু না ফলস ভাবলে সেটা, সেই সাপোর্টিং সেন্টেন্সটা তোমাকে দিতে বলা হয়েছে। দেখো ফার্স্ট সেন্টেন্সটা আছে দ্য ওল্ড হুম্যান গেভ জামনালাল আ কয়েন, বৃদ্ধ মহিলাটি জামনালালকে একটা কয়েন দিয়েছিলেন, এটা ভুল, তিনি গান্ধীজিকে একটা কয়েন দিয়েছিলেন, তাহলে এটা ফলস হবে। লিখেছি এফ, আর সাপোর্টিং সেন্টেন্স লিখেছি দেন সি গেভ হিম আ কয়েন। বি নাম্বার, গান্ধীজি সেইড আই ভ্যালু দিস কয়েন মোর দেন আ ক্রোর অফ রুপিস, আমি, গান্ধীজি বললেন যে আমি, আমার কাছে এই কয়েনটির মূল্য কোটি টাকারও বেশি। তো এটা ট্রু, সাপোর্টিং সেন্টেন্স লিখবে সো আই ভ্যালু দিস কয়েন মোর দেন আ ক্রোর অফ রুপিস, গান্ধীজি এক্সপ্লেন্ড। নেক্সট কোয়েশ্চেন আছে ডিসক্রাইব দ্য ফিজিক্যাল স্টেট অফ দ্য ওল্ড উম্যান, বৃদ্ধ মহিলাটির শারীরিক গঠনের বর্ণনা দাও। তো এটার আনসারটা লিখবে দ্য ওল্ড উম্যান কুড নট স্ট্যান্ড স্ট্রেট, বৃদ্ধ মহিলাটি সোজাভাবে দাঁড়াতে পারছিলেন না। হার হেয়ার ইজ গ্রে, সরি হার হেয়ার ওয়াজ গ্রে, তার চুলগুলি ছিল পাকা। নেক্সট কোয়েশ্চেনটা আছে হোয়াই ওয়াজ জামনালাল সারপ্রাইজড, জামনালাল কেন অবাক হয়ে গিয়েছিলেন। ওয়েন জামনালাল আস্কড গান্ধীজি অ্যাবাউট দ্য কয়েন গিভেন বাই দ্য ওল্ড উম্যান, গান্ধীজি রিফিউজড ইট, যখন জামনালাল গান্ধীজিকে ওই বৃদ্ধ মহিলাটি দেওয়া কয়েনটার ব্যাপারে জিজ্ঞাসা করেছিলেন গান্ধীজি সেটিকে এড়িয়ে গিয়েছিলেন। সো হি ওয়াজ সারপ্রাইজড অ্যাট দ্য ইনসিডেন্ট, তাই তিনি এই ঘটনাতে অবাক হয়ে গিয়েছিলেন। নেক্সট নাম্বার টুতে বলা হয়েছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ আ সুইটেবল আর্টিকেল, আর্টিকেল বসাতে বলা হয়েছে, আর্টিকেল মানে আগের দিনই বললাম এ অ্যান আর দি, তো এ সুইটেবল আর্টিকেল বসিয়ে ব্ল্যাঙ্কটা পূর্ণ করতে বলা হয়েছে। দেখো এটা হবে রাহুল ইজ ড্রয়িং দ্য ম্যাপ অফ ইন্ডিয়া। নেক্সট নাম্বার থ্রি, রিরাইট দ্য সেন্টেন্স ইউজিং দ্য প্লুরাল ফর্ম অফ দ্য আন্ডারলাইন ওয়ার্ড, যে ওয়ার্ডটা আন্ডারলাইন করা আছে নিচে দাগ দেওয়া আছে তার প্লুরাল ফর্মটা দিয়ে সেন্টেন্সটা আবার লিখতে বলা হয়েছে। দেখা আছে দেয়ার ওয়াজ অ্যান ওল্ড ম্যান সিটিং ইন দ্য করিডোর, বারান্দায় একজন বৃদ্ধ লোক বসে আছেন। তো ম্যান, ম্যানটার প্লুরাল হবে মেন, এম ই এন মেন, তো সেন্টেন্সটা পুরোটা আমাদেরকে লিখতে বলা হয়েছে। তো দেখো সেন্টেন্সটা দেয়ার ওয়াজ অ্যান ওল্ড মেন সিটিং ইন দ্য করিডোর, ম্যানটা মেন হয়ে আছে। নেক্সট
রাইটিং স্কিল, রাইট আ শর্ট প্যারাগ্রাফ উইদ ইন 4 সেন্টেন্সেস অন ইয়োর ফেভারিট পোয়েট উইথ দ্য হেল্প অফ দ্য ফলোয়িং হিন্টস। নিচের হিন্টসগুলো দিয়ে তোমার প্রিয় কবির সম্বন্ধে 4টি বাক্য লেখো। তো হিন্টসগুলো দেওয়া আছে, নেম অফ দ্য পোয়েট, কবির নাম, হুইচ অফ হিজ ওয়ার্কস ফ্যাসিনেটেড ইউ, কোন কাজটি তার তোমাকে মুগ্ধ করেছে, তার কোন কাজটি তোমাকে মুগ্ধ করেছে, ওয়াই, কেন। প্রথমে প্যারাগ্রাফটা একটা নাম দেবে, মাই ফেভারিট পোয়েট, আর প্যারাগ্রাফটা লিখতে শুরু করবে। এবার আমি কাজী নজরুল সম্বন্ধে লিখে নিয়েছি, তুমি অন্য যে কোনো কবির সম্বন্ধে, তোমার প্রিয় কবির সম্বন্ধে তুমি লিখে নিতে পারো, কিংবা এটাও লিখতে পারো, দেয়ার আর মেনি ফেমাস পোয়েটস ইন দ্য ওয়ার্ল্ড অফ আওয়ার বেঙ্গলি লিটারেচার। আমাদের বাংলা সাহিত্যের জগতে অনেক বিখ্যাত কবি আছেন এবং দ্য কাজী নজরুল ইসলাম ইজ মাই ফেভারিট পোয়েট, তাদের মধ্যে কাজী নজরুল ইসলাম আমার প্রিয় কবি। ইন মোস্ট অফ হিজ রাইটিংস হি রেবেলস অ্যাগেনস্ট ইনজাস্টিস অফ দ্য রুলিং ক্লাস। তার বেশিরভাগ লেখার মধ্যে তিনি শাসক দলের বিপক্ষে বিদ্রোহ করেছেন। ফর দিস হি ইজ ফেভারিট টু মি, তা এই জন্যই তিনি আমার প্রিয়। হি ইজ আ পোয়েট, আ নোভেলিস্ট, আ ড্রামাটিস্ট অ্যান্ড আ স্টোরি রাইটার। তিনি ছিলেন একজন কবি, একজন ঔপন্যাসিক, একজন নাট্যকার এবং একজন গল্প লেখক। হিজ রাইটিং ইন্সপায়ার মি টু স্ট্যান্ড অ্যাগেনস্ট অল ইনজাস্টিস অ্যান্ড ইনডিসিপ্লিন। তার লেখা আমাকে সমস্ত রকমের অবিচার এবং অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অনুপ্রেরণা দিয়েছে বা অনুপ্রেরণা দেয়। তো এই ছিল 2 নম্বর স্কুলের কোয়েশ্চেন আনসার। 2 নম্বর আমাদের 2 নম্বর স্কুল আমাদের সলভ হয়ে গেলো, তাই খুব তাড়াতাড়ি আমরা 3 নম্বর স্কুলটা দিয়ে দেবো। সো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো সেই ভিডিওটা পাওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না।